আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এলজি বাটারফ্লাই শোরুমে আপনাদেরকে স্বাগতম। আমি এলজি বাটারফ্লাই পাশাপাশি যে আরেকটি প্রোডাক্ট রয়েছে তাদের সেই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ইকো প্লাস। ইকো প্লাসের যে প্রোডাক্টটি রয়েছে ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এই 2019 সালের কোরবানি ঈদকে সামনে রেখে তাদের যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেব। শুরুতে আমি আপনাদেরকে এই শোরুমটির ঠিকানা বলে দিচ্ছি। শোরুমটির ঠিকানা হচ্ছে খিলক্ষেত বাজার, মামুনি টাওয়ার, ঢাকা 1229। এখানে এলে আপনারা এই ফ্রিজগুলো সুলভ মূল্যে বিভিন্ন সুযোগ সুবিধার সাথে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি এই শোরুমটির ভিজিটিং কার্ড আমি ভিডিওটি শেষে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ঠিকানাটি নিয়ে তাদের সাথে ফোন নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই ফ্রিজগুলো দেখাবো এবং ফ্রিজগুলো সম্বন্ধে বলবো। এই যে ইকো প্লাস ফ্রিজগুলো দেখাবো, কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে 10 বছর এবং বিভিন্ন পার্টসের যে সার্ভিস রয়েছে 2 বছর এবং ফ্রি সার্ভিসও রয়েছে 2 বছর। ভিউয়ার্স, আমি শুরুতে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে দিচ্ছি। এই ফ্রিজগুলো সহজ কিস্তিতেও ক্রয় করা যায়। সহজ কিস্তির ক্ষেত্রে ক্রয় করার শর্তটি হচ্ছে 20% ডাউন পেমেন্টে 6 মাসের সহজ কিস্তিতে আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন এবং এছাড়াও নগদে ক্রয় করলে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে এখানে। ব্যাংকের মাধ্যমে ইএমআই করতে পারবেন। ভিউয়ার্স, ব্যাংকের মাধ্যমে ইএমআই করে আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। চলুন আমরা এখন এই ফ্রিজগুলো দেখি। শুরুতে আমি আপনাদেরকে ইকো প্লাসের যে বড় একটি ফ্রিজ রয়েছে, এটি হচ্ছে 255 লিটারের একটি ফ্রিজ। এখন যে অংশটি দেখাচ্ছি এটা হচ্ছে নরমাল অংশ, এটা ডিপ। হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে ডিপ অংশ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফ্রিজটির উপরের পার্ট হচ্ছে ডিপ এবং নিচের অংশটি রয়েছে নরমাল অংশ। এটা কত লিটারের ফ্রিজটি? 255 লিটার। ভিউয়ার্স, ইকো প্লাস এই ফ্রিজটি হচ্ছে 255 লিটার একটি ফ্রিজ। এই ফ্রিজটিতে নিচে রয়েছে ভেজিটেবল রাখার জন্য ফ্রেশ জোন রয়েছে, টেম্পার গ্লাস দিয়ে তৈরি। এই গ্লাসগুলো দিয়ে টেম্পার গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে এই ফ্রেশ জোনটি এবং যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি ডয়ারে সবগুলো টেম্পার গ্লাস দিয়ে তৈরি। সুন্দর এই ফ্রিজটির বিক্রয় মূল্য হচ্ছে 33,665 টাকা। ভিউয়ার্স, গ্লাস ডোর সিস্টেম এই ফ্রিজটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রিজটি বিভিন্ন সাইজের রয়েছে এখানে এবং বিভিন্ন কালারের রয়েছে এখানে। এটা সেম কালার, সেম জিনিস আপনার। এটা 255 লিটার, এটাও পরে ডিপ, কালারটা ভিন্ন। ডিপ অংশ না? হ্যাঁ, এটা ডিপ অংশ। এটা প্রাইসটা কত? এটা হচ্ছে নরমাল অংশ। হ্যাঁ, এটা প্রাইসটা কত? সেম প্রাইস 33,665 টাকা। কালার ভিন্ন। হ্যাঁ। ভিউয়ার্স, ইকো প্লাসের যে আরেকটি ফ্রিজ রয়েছে, এখন আমি আরেকটি মডেলের ফ্রিজ দেখাচ্ছি। সুন্দর একটি ফ্রিজ দেখা। কত লিটার এটা? 235 লিটার। 235 লিটার একটি ফ্রিজ দেখাচ্ছি। উপরের অংশ, উপরেরটা দেখি। উপরে কি ডিপ না নরমাল? নরমাল। হ্যাঁ ভিউয়ার্স, এই ফ্রিজটি উপরে হচ্ছে নরমাল অংশ। নরমাল অংশের মধ্যে ফ্রেশ ভেজিটেবল ফ্রেশ জোন রয়েছে। এগুলা সবগুলো আপনি আলাদা খুলতে পারবেন, আলাদা ভাবে রাখার জন্য। যে যদি বড় করতে চান এটাকে উপরে লাগাবেন, উপরে নিচে আপ ডাউন করা যাবে। বক্সটা মানে সিস্টেম আলাদা ভাবে, আর গ্যাপ ছোট করতে পারবেন, গ্যাপ কম বেশি করে ইউজ করতে পারবে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে দরজার মধ্যে যে ড্রয়ারটি রয়েছে সেই ড্রয়ার দেখালাম। এই ফ্রিজটির নিচের অংশে রয়েছে ডিপ অংশ, খুবই সুন্দর বক্স সিস্টেম করা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, পার্ট টু পার্ট বক্স সিস্টেম করা। এটা কত? এটা প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার 32,615 টাকা। 32,615 টাকা। বিরাট সুন্দর এই ফ্রিজটির বিক্রয় মূল্য হচ্ছে 32,615 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে ফ্রিজগুলো দেখাবো, এই ফ্রিজগুলো হচ্ছে 225 লিটারের। ওটা দেখান, একই ফ্রিজ দুটোটা। আমি দুটো থেকে একটি দেখাচ্ছি, সেম। ভিউয়ার্স, এই ফ্রিজতে উপরের অংশ হচ্ছে নরমাল অংশ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ডিপ। ভিউয়ার্স, এই ফ্রিজটির উপরের অংশ হচ্ছে ডিপ অংশ। আমি এখন আপনাদেরকে ডিপ অংশটি দেখাচ্ছি এবং নিচের অংশটি রয়েছে নরমাল অংশ। দেখি নিচের অংশটা। বিক্রয় মূল্যটা কত?
31,155 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই সুন্দর এই ফ্রিজটি বিক্রয় মূল্য হচ্ছে 31,155 টাকা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ইকো প্লাসের যে ফাইবার ডোরের যে ফ্রিজগুলো রয়েছে সেই ফ্রিজগুলো দেখাচ্ছি। উপরের অংশটা, এটা কত লিটারের ফ্রিজ? এটা হচ্ছে যে আপনার 218 লিটার। হ্যাঁ ভিউয়ার্স, এই ফাইবার ডোরের এই ফ্রিজগুলো বিভিন্ন লিটারের হয়ে থাকে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি 218 লিটারের একটি ফ্রিজ। নরমাল। এটি হচ্ছে নরমাল অংশ ইকো প্লাস ফ্রিজের ফাইবার ডোরের সুন্দর একটি ফ্রিজ। সবগুলো ফ্রিজে আপনার ই গ্রেডের, সবগুলো একই, প্লাস্টিক। হ্যাঁ এ গ্রেডের প্লাস্টিক। এ গ্রেডেড প্লাস্টিক। ভিউয়ার্স, আমি যে ইকো প্লাস ফ্রিজগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো ফ্রিজেই এ গ্রেডের প্লাস্টিক রয়েছে ভিতরে, স্কেচ পড়বে না এবং নষ্ট হবে না। নিচের অংশটা কি? হ্যাঁ ভিউয়ার্স, সুন্দর একটি ডিপ অংশ রয়েছে নিচে বক্স সিস্টেমের। ভিউয়ার্স, বক্স বাদ দিয়েও আপনারা ইউজ করতে পারবেন এবং বক্স সহকারে ইউজ করতে পারবেন। স্ট্রং। এটা বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 27,975 টাকা। ভিউয়ার্স, সুন্দর ফ্রিজটি বিক্রয় মূল্য হচ্ছে 27,975 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমি এতক্ষণ আমি যে ফ্রিজটি দেখালাম ফাইবার ডোরের ইকো প্লাস ফ্রিজটি, এই ফ্রিজটি বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।